মর্নিং আমার সকল ফ্রেন্ডদের জানাই শুভ সকাল। তো আজকে যেহেতু দীপাবলি, তো সবাইকে জানাই যে শুভ দীপাবলি। খুব সুন্দরভাবে আজকে দিনটা কাটান। আর আজকে সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। সারা দিন টুকিটাকি কী করছি সেইগুলো সব আমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এখন সকালবেলা আমি আর কি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ রান্না বান্না করব। আর যেহেতু সবাইয়ের ছুটি আছে আর সকালবেলা এসে উঠে রান্না করতে হচ্ছে না, সেহেতু একটু হালকা কি বলবো, একটু কাজটাই এলাকারই মেরেছি, কারণ কালকে রাতের বেলা বাসনটা ধোয়া হয়নি। আর রান্নাঘরগুলো মোটামুটি রাত্রিরে পরিষ্কার করা থাকলেও সকালবেলা রান্না বান্না করার সময় একটু তো পরিষ্কার করতেই হয়। তো এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর আজকে নিরামিষ রান্না হবে। তো আর এদিকে চারোদিকে বম ফাটছে প্রচুর। তো আজকে আমরাও বম ফাটাবো। আজকে যেহেতু কালী পূজা, অনেক কিছু প্ল্যান আছে, অনেক কিছু করার ইচ্ছা আছে। তো ব্লগটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আমার এই ব্লগটা একটু লেটে যাচ্ছে, তার জন্য সরি, কারণ শরীরটা খুবই খারাপ। আমি এই শরীর খারাপ নিয়ে ভয়েসটা দিচ্ছি, না হলে অনেকটা লেট হয়ে যাবে ব্লগটা দিতে। তো এখানে আমি সবজিটা কেটে নিচ্ছি, আর সবজিটা এদিকে কাটছি। আর এদিকে আমার মাম্মা সাজুগুজু করছে, কারণ যেহেতু আজকে দীপাবলি, বম ফম ফাটাবে। তো মাম্মাম কি করেছে, নতুন ড্রেস পরে নিয়েছে। ছোটোবেলায় আমরাও এরকম করতাম, চান টান করে একদম রেডি হয়ে যেতাম। আর এদিকে তাজবাবু আর সত্যবাবু বম নিয়ে চলে এসেছে। তো আজকে আমিও একটু বম ফাটাবো সন্ধ্যাবেলার দিকে। তো আপাতত সবজিগুলো কেটে রান্নাবান্না সব করে নিই। আর আজকের ব্লগটা সুন্দর হতে চলেছে, আশা করছি আপনাদের ভালো লাগবে। প্লিজ স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তো চলুন ব্লগটা দেখতে থাকুন। এইখানে সবজি কাটা হয়ে গেছে, আজকে নিরামিষ ঝোল হবে আমাদের। তো এখানে পটল, কাঁচকলা, ডাঁটা, বেগুন, ফুলকপি, আলু, গাজর, টমেটো আর কারি পাতা আর ধনে পাতা, তো এইগুলো দিয়ে ঝোল হবে আজকে দুপুরবেলা। আর এখানে ভাত হয়ে গেছে, এবার ফ্যানটা ঝরিয়ে নেব। এখানে কাবলি ছোলা ভিজিয়ে রাখা হয়েছে, সন্ধ্যাবেলা হবে। আরও দু একটা কিছু রেসিপি হবে। তো চলুন ব্লগটা দেখতে থাকুন। বাবা, তুই কখন উপরে গেলি রে? দেখি কেমন লাগছে তোকে। বাবা, সাজগুজু হয়ে গেছে, একটা ফটো তুলতে হবে। তাই এখানে আমাদের বাজি এসে গেছে, ফুলঝুরি। এটা কি? এইটা লক্ষ্মী বম জানি না বাবা। এটা হলো লঙ্কা। হ্যাঁ, এটা ফুলঝুরি, এটাও লঙ্কা, সব লঙ্কা। এই তুবড়ি, আর এখানে চরকা আছে, লঙ্কা আছে, 3 প্যাকেট লঙ্কা বাজি। হ্যাঁ, টিউসডে হলিডে লিখে দিয়েছে না, ছুটি রে পাগলি। তাই যে এসে গেছে মান্টু, সেজে গুজে বসে আছে বম ফাটাবে বলে। না টিউশন না, স্কুল। তো চলুন ব্লগটা দেখতে থাকুন, এগুলো সব সন্ধ্যেবেলা ফাটানো হবে। তো সকালবেলা সবজি এসব কেটে আমি এদিকে পান্তুয়াটা বানিয়ে নিচ্ছি, কারণ সন্ধ্যাবেলার দিকে বম ফাটাবো, তো তখন আর কি সময় হবে না। তো আপনাদের বলেছিলাম যে আমি মিষ্টি বানাবো, ব্লগগুলো দেখতে থাকুন। তো আজকেও দেখুন এই মিষ্টি বানাতে আরম্ভ করে দিয়েছি। কালকে বানিয়েছিলাম নারকেল নাড়ু আর বেসনের লাড্ডু, আর আজকে পান্তুয়া বানাবো। তো এখানে আমি দুধটা একটু বেশি জাল দিয়ে ফুটিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে প্রথমে আমি কড়াতে ঘি দিয়েছিলাম, ওই 2 চামচের মতো ঘি দিয়েছিলাম। তারপরে 500 দুধ দিলাম, 500 দুধ দিয়ে তারপরে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পরে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করার পরে সুজিটা অল্প অল্প দিচ্ছি, আর এদিকে নাড়তে থাকছি। 1 বাটি 500 দুধে একটা ছোটো বাটির 1 বাটি আর কি সুজিটা দিয়েছি।
আর এখানে একবারে যদি সুজিটা দিই তাহলে ডেলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এতটা সুন্দরভাবে হবে না। তো সেই জন্য অল্প অল্প সুজি দিতে দিতে মানে মেশাতে থেকেছি। তো এতক্ষণ আমি নাড়াচাড়া করব, যখন দেখব যে আর নাড়াচাড়া করা যাচ্ছে না, একটা দলা পাকিয়ে যাচ্ছে, তখনই আর কি তুলে নেব। তুলে নিয়ে কুসুম কুসুম ঠান্ডা করে একটু ভালো করে যেমন আটা মাখে, তো সেই রকমভাবে মেখে নেব। আর এদিকে চিনির রস করে নিচ্ছি। তো এখানে আমি আড়াই বাটি জলে আড়াই বাটি চিনি দিচ্ছি। তো আমি খুব যে গাঢ় ভাব রসটা সেইটা করব না, একদম পাতলাই করব, যাতে আর কি পান্তুয়ার মধ্যে সুন্দরভাবে প্রবেশ করে যায়। আর এখানে আমি 2টো এলাচ দিচ্ছি। আর আমি আরেক বাটি চিনি দেখাইনি, তো ওইটা আমি পরে দিয়েছি। তো ওদিকে মিষ্টির রস তৈরি হচ্ছে, আর এদিকে আমি এইটা হালকা একটু ঠান্ডা হতে দিয়েছি, কারণ না হলে হাতে মানে ছ্যাঁকা লাগবে। তো এদিকে মোটামুটি হাত সয়ার মতো মাখা যাবে। তো সেই রকমভাবে সুন্দরভাবে মেখে নিয়েছি, একটু ঘি দিয়েছি, না হলে আর কি থালায় লেগে যাচ্ছিল। তো ঘি দিয়ে সুন্দরভাবে মেখে নিতে হবে। আর মেখে নিয়ে এবার আমি গোল গোল করে পাকিয়ে নিচ্ছি, যেমন আর কি পান্তুয়া হয়, পান্তুয়া সাইজ করে নিচ্ছি। তো এখানে আমার কথা বলতে একটু প্রবলেম হচ্ছে, যেহেতু শরীরটা খারাপ, তো তার জন্য সরি। তো এই দেখুন মোটামুটি একটা শেপ করে নিচ্ছি। আর এখানে আমি একা করছিলাম, তো অনেকগুলোই হবে, যেহেতু অনেকটা আছে, তো সেই জন্য তাজহরও আমি দুজনে মিলে পাকিয়ে নিচ্ছি। তো এইখানে এই মানে মিষ্টি তৈরি করা হয়নি, মিষ্টি পাকানো হয়ে গেছে, আর এখানে এই রস বানানো হয়ে গেছে। তো চলুন এইগুলো সব এবার ভেজে নিই। তেল গরম হয়ে গেছে, এবার দেখি কেমন গরম হয়েছে। হয়ে গেছে। তো তেলটা ভালোই গরম হয়ে গেছে দেখলাম। তো যেগুলো আর কি গোল গোল বানিয়েছিলাম, সেই পান্তুয়ার শেপ দিয়েছিলাম, তো সেইগুলো প্রথমে দিয়ে দিলাম, আর এই কটা আছে। আর দিয়ে এবার ভালো করে লাল লাল করে ভেজে নেবো। আর এটা কিন্তু আমি গ্যাসটা আস্তে দিয়ে ভাজছি, কারণ না হলে উপরটা হয়ে যাবে আর ভিতরটা হবে না। তো সেই জন্য গ্যাসটা আস্তে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তবে অনেকটা টাইম লেগেছে ওই লাল কালারটা আসতে। আর যেহেতু শরীরটা খারাপ, কথাগুলো একটু ওলটপালট হয়ে যাচ্ছে, একটুখানি মানে ক্ষমা করে দেবেন। আর এখানে দেখুন একটাও কিন্তু কড়াতে লেগে যাচ্ছে না, আর সুন্দরভাবে মাখা হয়েছে, একটুও ফাটেনি। তো অনেক টাইম লাগছে ভাজতে। তো এই কালারটা এসেছে, আর অল্প একটু ভাজবো, তারপরে নামিয়ে নেব। আর এইগুলো দিয়ে দিয়েছি, এইগুলোও ভাজা হবে, সব একসাথেই আর কি রসে দেবো। তো এইগুলো এইগুলো ভাজতে ভাজতে এইগুলো অর্ধেকটা ভাজা হয়ে গেছে। তো আরেকটু কালার হোক, তারপরে নামিয়ে নেব। আর মিডিয়ামে আঁচটা দিয়ে ভাজছি, কারণ যদি জোরে দিই উপরটা হয়ে যাবে, এই উপরটা পুড়ে যাবে আর ভিতরটা হবে না। সেই জন্য মিডিয়াম আঁচেই মিষ্টিগুলো ভেজে নিচ্ছি। তো এইগুলো ভাজা হয়ে গেছে, এইগুলো আমি এবার তুলে নিই। Life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Fuck me, I'm looking in the mirror, so foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me, and honestly I'm not really sure I want saving. I like to be my own worst enemy. There's no risk if you don't try at anything, so I'ma just keep buying everything. See you in the next life, have to be a better me. I don't. এইগুলো সব তুলে নিয়েছি, আর এখানে এইগুলো এখনো হচ্ছে। তো এইগুলো হোক, এখনো কালার আসেনি, আর একটু কালার আসবে। তো এইগুলো আমি এখন মিষ্টির রসে দিয়ে দেবো। এই যে মিষ্টির রস, দিয়ে এবার চাপা দিয়ে রেখে দেবো। সন্ধ্যাবেলা খুলে দেখবো কতটা আর কি রস টেনেছি। আর এইগুলো হয়ে গেলে এইগুলোও দিয়ে দেবো। তো আগের বারে রস কম হয়ে গিয়েছিল, এবারে অনেকটাই রস করেছি,
তো দেখি কেমন হয়। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে রসে ঢেলে দিয়েছি, দিয়ে এবার চাপা দিয়ে রেখে দিই। আর এখন দুপুরবেলা করেছি, সন্ধ্যাবেলা আপনাদের খুলে দেখাবো যে কতটা পান্তুয়াটা রসটা টানলো। তেল দেওয়া হয়ে গেছে, সন্ধে পড়ানো হয়ে গেছে, আর সন্ধ্যাও হয়ে গেছে। আপনাদের সকলকে জানাই শুভ সন্ধ্যা। আর এবার আমাদের প্রদীপ জ্বালা হবে। আর তো এইগুলো সিঁড়িতে দেওয়া হবে, ঠাকুরের কাছে দেওয়া হবে, দোরগোড়ায় দেওয়া হবে। তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো প্রচুর হাওয়া দিচ্ছিল, মানে প্রদীপটা জ্বালাতে খুব প্রবলেম হচ্ছিল। তো এবার আমি সিঁড়িতে সুন্দরভাবে সাজিয়ে দেবো একটার পর একটা প্রদীপ। তো এখানে আমি প্রদীপ জ্বালানো স্টার্ট করে দিয়েছি। তো আপনারাও কেমনভাবে সাজালেন প্রদীপ দিয়ে প্লিজ কমেন্ট করে বলবেন। আমি প্রদীপগুলো জ্বালছি, আর যেহেতু নিচে পর্যন্ত দেবো তো সেই জন্য ওদিকে তাওসহ প্রদীপগুলো সাজিয়ে দিচ্ছে। আর এদিকে আমাদের সত্যবাবু আমাকে ক্যামেরা করে দিচ্ছে। তো এই দেখুন কত সুন্দরভাবে প্রদীপগুলো জ্বলছে। তো কেমন লাগছে সেটা কমেন্ট করে বলবেন। তো মানে ভালো তো লাগছিলোই, সত্যি বলতে খুব সুন্দর লাগছিলো। চারদিকটা মানে প্রদীপ দিয়ে দারুণ লাগছিল। আর আপনাদের মানে আপনারা কেমনভাবে সাজিয়েছেন কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর তারপরে প্রদীপ জ্বালা হয়ে গেছে, এবার আমরা বম ফাটাতে যাব, ছাদেতে যাব, বম ফাটিয়ে এসে আবার রাত্রিরের তৈরি তো আছেই। তো চলুন এইভাবেই পাশে থাকুন, সঙ্গে থাকুন, আর ব্লগটা শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দেবেন। দেওয়া হয়ে গেছে, এই যে চারিদিকে সব প্রদীপ দিয়ে দিচ্ছি। এবার যাচ্ছি বম ফাটাতে। তো চলুন আমাদের সাথে করি, তখন বার করো। তো আমরা ছাদে চলে এসেছি বম ফাটাতে। তো খুব মজা করব। আর ছাদের চারোদিকে পুরো লাইট হয়ে আছে, কারণ সবাই মিলে বম ফাটাচ্ছে। দেখতেই পাচ্ছেন পুরো চারোদিকটা কেমন আলো হয়ে আছে। আর হ্যাঁ, চারোদিকটা কিন্তু ধোঁয়া হয়ে আছে। যখন কথা বলছি মুখে ধোঁয়া ঢুকে যাচ্ছে, তারপরে নাকের নিঃশ্বাসের সাথে ধোঁয়া ঢুকে যাচ্ছে। এই দিকটা দেখে খুব প্রবলেম হচ্ছিল, তবে এদিকে আনন্দও হচ্ছিল বম ফাটাতে গিয়ে। আর আমার বম ফাটাতে খুব ভয় লাগে, তো আমি মানে এইরকমভাবে এক জায়গায় দাঁড় করিয়ে রেখে তারপরে বমটাতে আর কি ধূপ দিয়ে জেলে ছুটে পালিয়ে আসছিলাম। হ্যাঁ, তবে ইচ্ছা তো করে যতই ভয় করুক বম ফাটাতে, মানে বম ফাটানোর মজাটাই আলাদা। তো দারুণ লাগছিল। আর এখানে সবাই মিলে এনজয় করছি, বিশেষ করে তাওসবাবু নয়, সত্যবাবু আর বাবু।
বাচ্চা আছে সেই বুঝে পুরো ধোঁয়া হয়ে গেছে, চারদিকটা পুরো ধোঁয়া। তো মানে তবুও ভালো লাগছে, হ্যাঁ অনেক দিন বাদে, মানে অনেক দিনই বাদে বম ফাটাচ্ছি। আর এই দেখুন আকাশটাকে দেখুন কত সুন্দর লাগছে, চারদিকটা পুরো মানে কি বলবো দারুণ লাগছে। আর ছবিতে মানে বুঝতেই পাচ্ছেন ভিডিওতে যে কত ধোঁয়া, মানে ধোঁয়া ধোঁয়া হয়ে আছে। চারিদিকে এত সাউন্ড হচ্ছিল যে আপনাদের সাথে কথা বলতেই পারিনি। তো তো প্রচুর আওয়াজ হচ্ছিল, আর এমনি আমরাই যে কথা বলছিলাম খুব জোরে জোরে কথা বলছিলাম। তো ব্লগটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখি পান্তুয়াটা কতটা রস টানলো, একটু লাইট দিই। ওয়াও কি বড় বড় হয়ে গেছে, পুরো নরম। এই দেখো রস, ল্যাংচাগুলো আর একটু রস টানবে। হ্যাঁ এইগুলো কিন্তু দারুণ রস টেনেছে বার করতে গেলে। আর পান্তুয়াগুলো দেখি, এই যে একটা ফাটাই, এই যে পুরো পান্তুয়া হয়ে গেছে। সেই দুপুরবেলা করেছিলাম আর এখন 9টা বেজে গেছে, এখন করছি। তো এইখানে এই রস ঢুকে গেছে, আর পান্তুয়ার যেমন এই ধারগুলো শক্ত হয় সেরকম হয়েছে। আর এই যে তো এবার খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে, দারুণ। তো সবাইকে একটা একটা করে দিই, ঘরের জিনিস। সবাইকে একটা করে দিয়ে দিই। এখানে এই নারকেল কোড়া আছে, এই নারকেলটা কাবলি ছোলাতে দেওয়া হবে। আর এখানে এই ঘুগনি হয়ে গেছে, ঘুগনিটা ঢেলে নেওয়া হবে। আর এখানে কাবলি ছোলাটা সিদ্ধ হচ্ছে। এই ময়দা মেখে রেখে দেওয়া হয়েছে, কিছুক্ষণ ঠেসে তারপরে লুচি করে নেওয়া হবে। তো আবারও ময়দাটা ঠেসতে মানে বসে পড়লাম। একটুখানি মানে মেখে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, ওই আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তারপরে আবারও আর কি মানে একটু ঠেসে নিলাম। আর এখানে আমি চুড়ি, তারপরে ড্রেস চেঞ্জ করে ফেলেছি, চুড়ি কানের সব খুলে ফেলেছি। কারণ অত সেজে গুজে মানে আবার রান্না বান্না করতে হবে, মোটেই ভালো লাগে না, আর কিছু মানে বিরক্ত লাগে যেন। তো সেই জন্য সব কিছু চেঞ্জ করে আবার আগে যেমন ছিলাম সেই রকম হয়ে গেছি। আর এইদিকে আমি আটা আর ময়দা মিশিয়েই মানে সবসময় লুচি বানাই, কারণ শুধু ময়দার খেতে পারি না। তো সেই জন্য আর আটা ময়দা মেশালে আমার একটু মানে ভালো লাগে, মনে হয় যেন একটু অন্যরকম টেস্ট হয়। তো ওদিকে আমার মাখা হয়ে গেছে, এদিকে আমি বেলতে চলে এসেছি। বেলে তারপরে লুচিগুলো ভেজে নেব। আর এদিকে আমি কড়াতে তেলটা গরম করতে দিয়েছি। তেলটা গরম হলে তারপরে লুচিগুলো আর কি ভেজে নেব। তো চলুন ব্লগটা দেখতে থাকুন।
তো এদিকে আমি লুচি কড়াতে দিয়ে দিয়েছি, এইভাবে ভেজে নেব। আর আমার যেহেতু শরীরটা খারাপ, ভয়েস দিতে খুবই কষ্ট হচ্ছে, তো প্লিজ একটু সঙ্গে থাকবেন, মানে পাশে থাকবেন। তো এইটুকু আশা রাখলাম। আর এদিকে আমার মানে তৈরি হয়ে গেছে, তো এদিকে আমি হাঁড়িতে লুচি আর কি ভেজে রেখে দিয়েছি। আর এদিকে কাবলি ছোলা বানিয়েছি। এই কাবলি ছোলাটা হয়েছে নারকেল দিয়ে কাবলি ছোলাটা করা হয়েছে। আর এদিকে করা হয়েছে ঘুগনি, আর করা হয়েছে একটু সুজি দিয়ে, নারকেল দিয়ে, চিনি গুঁড়ো দিয়ে, মানে মিক্সচারে চিনিটা গুঁড়িয়ে নিয়ে একটু এলাচ দিয়ে মানে ভালো করে, যেমন আর কি পান্তুয়াটা বানাচ্ছিলাম একটু ঘি দিয়ে, সেই রকমভাবে একটু মিষ্টি বানিয়ে নেওয়া হয়েছে, সুজির মিষ্টি আর কি। তো আজকে আমাদের এইটার মানে কালী পুজোর রাত্রিরে এইটাই খাবার, লুচি, ঘুগনি, আর ওই একটু সুজির মিষ্টি, আর এদিকে কাবলি ছোলা। আর ঘুগনিটাকে একটু, আজকে তো নিরামিষ, পেঁয়াজ খেতে নেই, তবুও একটু গাজর কুচি আর শসা কুচি দিয়ে আর কি ঘুগনিটা খাবো, আর লেবু আর একটু বিট নুন দিয়ে খাবো। তো সেই জন্য ওখানে কুচানো হয়ে গেছে, আর এদিকে সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে, সবাই খেতেও আরম্ভ করে দিয়েছে। তো চলুন ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দেবেন। এবার আমিও খাওয়া দাওয়া করে নেব, আমার থালাতে এখনও কিন্তু লুচি নিইনি। তো ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ একটু সঙ্গ দেবেন। তো চলুন, বাই। কি হয়েছে?